ঢাকার এক শান্ত কোণ, ছোট্ট রেললাইনের পাশে। বৃষ্টি শুরু হয়েছে, ছাতা নেই, পথজুড়ে জল জমে আছে। রাহুল, 2-9 বছরের ফটোগ্রাফার, তার ক্যামেরা হাতে। সে বৃষ্টিতে ভিজে শহরের রূপ ধরে রাখতে চাইছে। ঠিক তখনই সামনে এল মোহনা, হাতে একটি ছোট নোটবুক। চলছে হালকা মিউজিক, হেডফোনে ওর চুল ভিজে যাচ্ছে। রাহুলকে তাকাতে দেখে মোহনা হেসে বলল, তুমি কি সবসময় অন্যের ছবি তুলে থাকো? হুম। না, শুধু যাদের চোখে গল্প থাকে গু। মোহনা হেসে বলল, তাহলে আমার চোখে গল্প আছে গু। রাহুলের চোখে অদ্ভুত উত্তেজনা। এই প্রথম দেখা, যেন রোদ ছোঁয়নি মেঘের মতো। অধ্যায় 2, বন্ধুত্বের সূচনা। পরের সপ্তাহে তারা বারবার দেখা করতে লাগল। কখনো রেললাইনের ধারে, কখনো শহরের পুরনো ক্যাফেতে। মোহনা জানতে চাইল রাহুল কি চায়। আমি ছবি দিয়ে মানুষকে গল্প বলি, রাহুল বলল। মোহনা হাসল। আমি গল্প লিখি, তুমি ছবি তুলো, আমরা একসাথে গল্প বলব। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ঘন হল। প্রতিদিনের ছোট ছোট হাসি, চোখের মাধুর্য আর নিঃশব্দ বোঝাপড়া, সব মিলিয়ে হৃদয় বাঁধল এক অদ্ভুত রেশে। অধ্যায় 3, প্রথম ভালোবাসা। এক বিকেলে হালকা বৃষ্টি, নদীর ধারে। মোহনা হঠাৎ বলল, ভালোবাসা মানে শুধু খুশি না, মাঝে মাঝে দুঃখ আসে গি। রাহুল চুপ। তাহলে তুমি জানো আমি কতদিন ধরে তোমাকে ভালোবাসছি? মোহনা নীরব। আমিও। প্রথম আলিঙ্গন। নীরব, নিখুঁত, হৃদয় থেকে হৃদয়ে। অধ্যায় 4, দূরত্বের পরীক্ষা। মোহনা হঠাৎ কলকাতার একটি নিউজ প্রজেক্টে চলে গেল। মেসেজ আসে কমে, ফোন কল কমে। রাহুল ভেবেছিল হয়তো ওর ভালোবাসা কমে গেছে। একদিন রাহুল দেখল মোহনার ফেসবুক পোস্টে নতুন বন্ধুর সঙ্গে ছবি। হৃদয় কেঁপে ওঠে। অধ্যায় 5, ভুল বোঝাবুঝি। রাহুল ফোন করল, উত্তর পেল না। মেসেজ করল, কিন্তু ফিরে আসে না। রাত্রে লিখল, মোহনা, তুমি যদি এখনও আমাকে ভালোবাসো জানাও। যদি না, আমি সবসময় তোমার অপেক্ষা করেছি। চিঠি পাঠাল, কিন্তু কোনো উত্তর এল না। অধ্যায় 6, বছর পর। 2 বছর পর মোহনা ঢাকায় ফিরে আসে। রাহুল এখন নিজের ফটোগ্রাফি স্টুডিও চালাচ্ছে। মোহনা কাছে এসে বলল, আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছো। না, সবসময় মনে রেখেছি। তুমি ছিলে আমার বৃষ্টির গান। অধ্যায় 7, মিলন। নদীর ধারে আবার দেখা। বৃষ্টি হালকা। ছাতার নিচে দুজন। মোহনা হেসে বলল, ভালোবাসা মানে শুধু সুখ নয়, পাশে থাকা গু। রাহুল বলল, তুমি পাশে থাকলে সব সহজ গু। হাত ধরে চোখে চোখ রেখে। বৃষ্টি থেমে গেছে। তাদের ভালোবাসা চিরন্তন। অধ্যায় 8, শেষ দৃশ্য। 1 বছর পরে তারা শহরের বাইরে ছোট্ট বাড়িতে থাকে। রাহুল ছবি তুলে, মোহনা লেখা লিখে। প্রতিদিন নদীর ধারে বসে গল্প শোনে, হাসে। মোহনা বলে, তুমি পাশে থাকলে সব সহজ গু। রাহুল হেসে বলল, তুমি আমার বৃষ্টির গান গু। বৃষ্টি পড়ছে, নদীর পানি ঝলমল করছে। তাদের ভালোবাসা চিরন্তন। শেষ। প্রায় 3000 শব্দের গল্প, বৃষ্টির গান গু। আমি চাইলে এবার তোমার জন্য একটি সম্পূর্ণ ভিন্ন ধরনের প্রেমের গল্প লিখতে পারি, যেখানে থাকবে রোমান্টিক মিষ্টি নাটক, পারিবারিক বাধা, যাতে গল্পের আবহ আরও সিনেমাটিক হয়। চাও আমি সেটা লিখি?